ছাগল আমাদের দেশের অতি গুরুত্বপূর্ণ একটি পশু সম্পদ এবং আমাদের দেশে দরিদ্র পরিবারের আয়ের অন্যতম উৎস হিসেবে কিন্তু ধরা হয় ছাগল পালনকে। ছাগল পালন করে অনেকে দারিদ্র্য বিমোচন করেছেন, সেই সাথে নিজের আত্মকর্মসংস্থানের ব্যবস্থাও করেছেন। আজকে আমরা চলে এসেছি সরকারি একটি ছাগল উন্নয়ন খামারে এবং এই খামারটি আপনাদেরকে ঘুরে দেখাবো। আর আজকের এই পর্বটি বিশেষভাবে সাজানো হয়েছে যারা নতুন খামার করার কথা চিন্তা করছেন, সেটা বাণিজ্যিকভাবে হোক কিংবা পারিবারিকভাবে, তাদের জন্য অনেক উপকার আসবে। দর্শক সবাইকে স্বাগতম জানাচ্ছি আনোয়ার সিমেন্ট শীট নিবেদিত কৃষক কৃষি অনুষ্ঠানে, পাওয়ার্ড বাই এনআরবিসি ব্যাংক। আর আপনাদের সাথে আছি আমি ফারজানা আফরিন পূর্বা। আমরা এই খামারটি ঘুরে দেখব এবং এই খামার সম্পর্কে যাবতীয় তথ্য আপনাদেরকে জানাবো। তবে তার আগে চলুন জেনে আসি এই প্রতিষ্ঠানের পরিচিতি। কৃষিকাজের ধরন সরকারি ছাগল উন্নয়ন খামার, ঠিকানা চুয়াডাঙ্গা সদর, চুয়াডাঙ্গা। মোবাইল নাম্বার 019166811247। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। আপনি ভালো আছেন? জি ভালো আছি। আগে একটা সময় দেখা যেত প্রত্যেক গৃহস্থ বাড়িতেই একটা করে ছাগল বা যে কোনো গবাদি পশু পালন করতো, কিন্তু এখন অনেক উদ্যোক্তারা আবার এগিয়ে আসছেন, কৃষিকাজের পাশাপাশি তারা ছাগল বা কিংবা যে কোনো গবাদি পশু পালনেও এগিয়ে আসছে। তো সেই ক্ষেত্রে আপনার পরামর্শ কি থাকবে যারা নতুন খামার করতে চায়? আসলে আপনি যে কথাটা বললেন যে এক সময় বলা হতো যে গোয়াল ভরা গরু, হ্যাঁ, পুকুর ভরা মাছ আর গোলা ভরা ধান, এটা ছিল আমাদের কৃষি পরিবারের একটা মানে ঐতিহ্যই বলা যায়, পারিবারিক ঐতিহ্য বলা যেত। তো সেটার পিছনে কারণ ছিল যে এক সময় আমাদের জনসংখ্যা ছিল কম, অগাধ সম্পদ ছিল, আমাদের চারণভূমি ছিল, মানুষ বাড়িতে গরু ছাগল পালতো, তার সিংহভাগটা তারা চারণভূমিতে চড়াই খাওয়াতো। সেখানে দেখা যাচ্ছে যে তারা এই বিষয় করে যে চৈত্র মাস ছোটোবেলায় আমরা নিজেরাই গরু নিয়ে আসছি, মাঠে ছেড়ে দেওয়া হতো, চড়ে চড়ে খেত, তারপরে তারা ওই সন্ধ্যাবেলা বাবা বলতো যে গরুটা নিয়ে আয়। এখন যে কাজটি হয়েছে, এখন যে জনসংখ্যা বেড়েছে, মানুষের যে খাদ্যের চাপ বেড়েছে, খাদ্যের অতিরিক্ত চাহিদা মেটাতে গিয়ে যে জিনিসটা হচ্ছে যে এখন আর প্রতিদিন কোনো জমি নেই, এখন আমাদের প্রতিযোগিতা শুরু হয়েছে কি করে মানুষের খাদ্য উৎপাদন করব। এই জন্য সমস্ত জমিগুলো এখন চাষের আওতায় নিয়ে আসছে। যদি এখন আমরা ছাগল গরু ছেড়ে দিই তাহলে তো যারা কৃষক তারা ক্ষতিগ্রস্ত হবে, ইভেনকি তাদের সাথে হয়তো পারিবারিক সামাজিক দ্বন্দ্ব সৃষ্টি হবে। কিন্তু এখন যেহেতু ওই সুবিধাটা নাই, যে কারণে মানুষ ওই বাড়ি বাড়ি গরু ছাগল দল বেঁধে পালা, সেই জিনিসটা কিন্তু হারিয়ে গেছে। এবং অনেকেই এখন দেখা যাচ্ছে পড়াশোনার পাশাপাশি, বিশেষ করে যারা ছাত্র তারাও কিন্তু শুরু করছে, কৃষিকাজও করছে, সেই পাশাপাশি তারা বিভিন্ন পশু লালন পালনের চিন্তা ভাবনা করছে। তা আপনি যেহেতু একজন গবেষক, আপনি এগুলো নিয়ে কাজ করছেন, আর বাংলাদেশে যেহেতু ব্ল্যাক বেঙ্গল ছাগলটা বেশ জনপ্রিয়, এটার পাশাপাশি আর কি দিয়ে শুরু করতে পারে তারা? আসলে যে কথাটা আপনি বলতেছেন যে শিক্ষিত সমাজ আগে আসতেছে, তারা গবাদি পশু পালতেছে। আসলে শুধু গরু ছাগলই নয়, আপনি দেখেন লাইভস্টকের প্রত্যেকটা সেক্টর, হাঁস বলেন মুরগি বলেন, প্রত্যেকটা এখন বাণিজ্যিক আকারে চলে গেছে। এবং এই ক্ষেত্রে যারা বিশেষ করে বেকার যুবক, যেহেতু বাংলাদেশে চাকরি সংকট আছে, এই কর্মসংস্থান করতে গিয়ে তারা নিজেরা নিজেদের জায়গাতেই চলে আসতেছে। তারা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে তারা প্রশিক্ষণ নিচ্ছে, প্রশিক্ষণ নিয়ে তারা এই সেক্টরগুলোতে আগে আসছে, যে শর্টকাট মেথড, যে কি করে অতি স্বল্প সময়ের ভিতরে তারা তাদের কর্মসংস্থানটা সৃষ্টি করতে পারে এবং সেখান থেকে তারা আর্থিকভাবে তারা লাভ করতে পারে। অল্প পুঁজি ইনভেস্ট করে তার থেকে দ্রুত রিটার্ন নেওয়া, মনে হয় না যে আর তেমন কোনো ইন্ডাস্ট্রি আছে। কিন্তু আমাদের লাইভ স্টক আছে, আমাদের যেটা আপনি ব্ল্যাক বেঙ্গলের কথা বললেন, ব্ল্যাক বেঙ্গল আমাদের যতগুলো প্রাণী আছে, আমাদের লাইভ স্টক আছে, তার ভিতরে ব্ল্যাক বেঙ্গল একটা মাত্র জাত যা আমাদের আছে নিজস্ব। আর বলা যায় লাইভ স্টকে আমাদের কোনো জাত নাই, এবং যেটা আমাদের দেশের জন্য শুধু নয়, এটা সারা পৃথিবীর গর্ব, যেটা ওয়ার্ল্ড ফেমাস একটা ব্রিড। এবং এটা আমাদের এই আবহাওয়াতে তারা সহিষ্ণু এবং অল্প খরচে তাদেরকে লালন পালন করা যায়, যে কারণে ছাগল পালনের সুযোগ বাংলাদেশে রয়েছে। এবং এই যারা গরিব, বিশেষ করে যারা বিধবা, ভূমিহীন, হতদরিদ্র, বেকার যুবক, অল্প পুঁজি ইনভেস্টে তারা এই দিকে আগায় আসতে পারে। কৃষিভিত্তিক শিল্পগুলোর কয়েকটা জিনিস খুব প্রয়োজন, যেটা ভূমি একটা ফ্যাক্ট, কারণ ভূমি বড় একটা বিষয়, কারণ এখন তো আবাদি জমির পরিমাণ কমে গেছে, চলে যাচ্ছে। সেই কারণে ভূমি না থাকলে আপনি কোনো এগ্রিবেস বিজনেস আপনি করতে পারবেন না। যে কারণে সব থেকে প্রায়োরিটি হচ্ছে আপনার ল্যান্ড। ল্যান্ড যদি না থাকে তাহলে আপনি এই ব্যবসায় আসতে পারবেন না, আপনাকে ল্যান্ড দরকার হবে। সে সাথে যেগুলো চিন্তা করতে হয়, যেটা আপনার আর্থিক ব্যবস্থারও ব্যাপারেও আছে, কারণ আর্থিক বিষয় যেটা হচ্ছে আপনার আছে, ব্যাংক আপনাকে দেয়,
আপনার নাই, ব্যাংক কিন্তু আপনাকে দিবে না। হ্যাঁ, প্রাথমিক পর্যায়ে কৃষকরা আছে বা উদ্যোক্তা যারা আছে তারা চিন্তা করবে যে একটা খামার করতে গেলে জমির পাশাপাশি তো মানে যোগ্য একটা জায়গার প্রয়োজন, যেখানে করলে তারা লাভবান হবে। সেটা হতে পারে খালি কোনো জায়গায় কিংবা কোনো চারণভূমিতে। এই সম্পর্কে আপনার কি মতামত? আসলে খামার করতে হলে সবসময় প্রায়োরিটি উঁচু জায়গা, সেই বিবেচনা নিয়ে আপনাকে আগাইতে হবে। সেই সাথে আপনার লোকালয় থেকে একটু দূরে হতে হবে, কারণ লোকালয়ের যদি খামার করেন এখানে অনেক সমস্যায় পড়তে হয়। যেমন খামারে বায়োসিকিউরিটি একটা বিষয়, সেখানে যদি আমরা লোকালয়ে করি তাহলে প্রতিনিয়ত ওই লোকালের লোকজনগুলো খামারে ঢোকার চেষ্টা করবে, যাতে করে দেখা যাচ্ছে যে আপনি রোগবালাই কন্ট্রোল করতে পারবেন না। কিন্তু যদি এটি লোকালের থেকে দূরে হয় তাহলে এই দিক থেকে তার একটা বেনিফিট আছে। এই জন্য সবসময় লোকালের বাইরে কিন্তু উঁচু জমি হতে হবে। আপনি তো জমি নির্বাচনের কথা বললেন, এবং এর পরবর্তী ধাপ যেটা আসে যে শেড নির্মাণ, অর্থাৎ ছাগল যেহেতু স্যাঁতসেঁত জায়গা পছন্দও করে না, তাহলে সেই ক্ষেত্রে শেড নির্মাণটার জন্য কি কি বিষয়গুলো মাথায় রাখা উচিত? শেড নির্মাণে যে বিষয়টি আসে, শেড একটা গুরুত্বপূর্ণ বিষয়। কারণ শেড যদি স্বাস্থ্যসম্মত না হয়, শেড যদি তাদের আবহাওয়া উপযোগী না হয়, তাহলে যত টাকা দিয়ে শেড তৈরি করেন না কেন সেটা কাজে আসবে না। এই জন্য আমরা যেহেতু ছাগল নিয়ে কথা বলতে চাচ্ছি, ছাগলের উপযোগী শেড তৈরি করতে হবে। আমি ইতিপূর্বে বলেছি যে ছাগল কোনো স্যাঁতসেঁতে জায়গা পছন্দ করে না, তাহলে তাদের জন্য যে ঘরটা তৈরি করতে হবে এটা উঁচু হতে হবে। অর্থাৎ উঁচু বলতে কি হবে, আপনি একটা শেড তৈরি করবেন, তার একটা মাছা থাকে, এই মাছাটাকে মাটি থেকে মিনিমাম 4 ফুট হাইট করতে হবে। তবে বেটার হয় যদি ম্যান হাইট করতে পারে। ম্যান হাইট দ্যাট মিনস একটা মানুষ 5 ফুট 5.5 ফুট, যাতে একটা মানুষ স্বাচ্ছন্দ্যে তলায় কিছু কাজ থাকে, যেমন বিছটা পরিষ্কার পরিচ্ছন্ন করা, বায়োসিকিউরিটির জন্য ডিসইনফেকশন ছড়ানো, তলাটা ওয়াশ করা, এই কিছু কাজ থাকে। আরেকটা সুবিধা হলো কি, যে ছাগলের যে বিষ্ঠাটা আসে ওই বিষ্ঠাটা নিচে পড়ে যায়, মাটিতে পড়ে যাচ্ছে, ওখানে কিন্তু অ্যামোনিয়া গ্যাস প্রোডাকশন হয়। এখন যদি আপনার উঁচু করে তৈরি করা যায়, দেখা যায় অ্যামোনিয়াটা চতুর্দিক দিয়ে ছড়িয়ে যাবে, এগুলো উপরের দিকে আসতে পারবে না। সেই ক্ষেত্রে ছাগলের যে ক্ষতিটা অ্যামোনিয়াতে করে সেটা করবে না। কারণ এই অ্যামোনিয়াতে যেটা হয়, দেখছেন আপনি এখন গ্রীষ্মকাল, যদি ওখানে না দিই ছাগলের বিষ্ঠাটা জমে থাকে পচে, তাহলে ওখান থেকে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হবে এবং দুর্গন্ধ সৃষ্টি হবে। অ্যামোনিয়াটা কি করবে, ঝাঁঝালো একটা গ্যাস আসবে, ছাগল কাশবে, হাসি দেবে, এতে করে মনে হবে যেন ছাগলের সবসময় নিউমোনিয়া লেগে আছে, কিন্তু আসলে নিউমোনিয়া না। 2 নম্বর হচ্ছে কি, তার চোখের কিছু ক্ষতি করে, সরাসরি চোখে তার ওই গ্যাসটা এফেক্ট করে। ওই চোখ যেমন মানুষের চোখ ওঠে বলি আমরা, সেই রকম এই ছাগলেরও এই ধরনের একটা প্রবলেম সৃষ্টি হতে পারে। এই জন্যই আমরা শেডটাকে অবশ্যই মাটি থেকে উঁচু করব। স্যার, আপনি শেড নির্মাণ নিয়ে খুব দারুণ তথ্য দিলেন আমাদেরকে, এবং আমাদের যারা দর্শক দেখছে এই প্রোগ্রামটা, আশা করছি তাদের উপকার আসবে। তবে আরও অনেক কিছু বিষয় কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। একটা জমি প্রস্তুত করা থেকে শুরু করে, খামারে শেড নির্মাণ থেকে শুরু করে, এর পরবর্তী গুরুত্বপূর্ণ যে ধাপ থাকে সেটা হচ্ছে পরিচর্যা। এটা নিয়ে বিস্তারিত আপনার সাথে কথা বলবো, তবে বিরতির পর। দর্শক, সময় হয়ে গেল বিরতি নেবার। আনোয়ার সিমেন্ট শীট নিবেদিত কৃষি ও কৃষি অনুষ্ঠান থেকে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। আমাদের সাথেই থাকবেন। বিরতির পর সবাইকে স্বাগতম জানাচ্ছি আনোয়ার সিমেন্ট শীট নিবেদিত কৃষি ও কৃষি অনুষ্ঠান থেকে, পাওয়ার বাই এনআরবিসি ব্যাংক। আপনাদের জন্য এখন থাকছে কৃষি প্রশিক্ষণ সেগমেন্ট। প্রথমে যারা শুরু করতে চায়, কোন জাতের ছাগল দিয়ে শুরু করলে ভালো হয়? ব্ল্যাক বেঙ্গল নাকি অন্য কোনো জাতের ছাগল? আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে আমি ইতিপূর্বে বলেছি যে ব্ল্যাক বেঙ্গল হচ্ছে ওয়ার্ল্ড ফেমাস ব্রিড। এটা হচ্ছে বছরে 2 বার বাচ্চা দেয় এবং তারা একবারে 2-এর অধিক বাচ্চা দেয়। তাছাড়াও এটা আমাদের পরিবেশে এইটা হচ্ছে সবথেকে টেকসই, যে কারণে আমরা ব্ল্যাক বেঙ্গল নিয়েই খামার করতে বলবো। তবে যদি কেউ ব্ল্যাক বেঙ্গল ছাড়া খামার করতে চায়, সেক্ষেত্রে আমরা বলতে চাই যে আপনি কোনো বাইরের দেশের কোনো পিওর ব্রিড নিয়ে করবেন না। যেমন যমুনাপাড়ি আছে, বিটল আছে, আপনার তুতামুখী আছে, হরিয়ানা আছে, এই সমস্ত বাইরের যে ব্রিডগুলি আছে, সরাসরি এখানে না গিয়ে যদি যমুনাপাড়ি এবং বিটলের ক্রসটা পান, বাংলাদেশের ছাগলের সাথে বিটল এবং যমুনাপাড়ি ক্রস হয়ে গেছে, যার F1 জেনারেশন, এটা নিয়ে যদি আপনি শুরু করেন সেটা করতে পারবেন। কারণ হচ্ছে এখানে 50-50 ব্লাড থেকে আসে, এখানে দেশিটা 50 আছে, ওই যমুনাপাড়ি বা বিটলের 50 আছে। স্যার, আমরা যারা সাধারণ মানুষ আছি কিংবা যারা খামারি, মানে কিভাবে চিনবে ব্ল্যাক বেঙ্গল ছাগল এটাই আসলে ব্ল্যাক বেঙ্গলের চেনার উপায়
একটা হলো দেশি ছাগল, 2 নম্বর যে ছাগলটি দেখবেন আপনি আমাদের এখানে আপনার অনেক ছাগল আছে দেখতে পাচ্ছেন, দেখেন যে এদের লোমগুলো, দেহের লোমগুলো সব একরকমের। 2 নম্বর তাদের দুটো শিং আছে, কান আছে, কানের দিকটা খেয়াল করেন, বাইরের ছাগল যেগুলো আছে বিদেশে জাতের যেগুলো সেগুলো কানগুলো লম্বা লম্বা এবং ঝুলে থাকে, হ্যাঁ, কিন্তু আমাদের দেশি ছাগলটার কানগুলো ছোট এবং তারা সামনের দিকে ঝোলা এবং অনেক সময় তাড়া দিলে খারাপ হয়ে যায় এই। আর তাছাড়াও যে গুণটা হচ্ছে পার তুলনায় বডিটার গভীরতা বেশি, পাগুলা খাটো আর দৈহিকটা বেশ গভীরতা, এটা দেখলেই বোঝা যাবে যে এটা ব্ল্যাক বেঙ্গল। কত মাসের বাচ্চা নিয়ে শুরু করলে ভালো হবে? একদম ছোট বাচ্চা নাকি একটু বয়স হলে তখন পালতে সুবিধা হয়? এখানে আপনার মুরগির মতো ছোট বাচ্চা নিয়ে ছাগল খামার করার কোনো সুযোগ নাই। আচ্ছা, কারণ বাচ্চা তারা 2 মাস পর্যন্ত সম্পূর্ণ মায়ের দুধের ওপরেই নির্ভর করে, যে কারণে আমরা কমপক্ষে দুধ ছেড়ে দিয়েছে 3 থেকে 4 মাসের উপরে ছাড়া আমরা কোনো বাচ্চা নিতে পারবো না। তবে সায়েন্টিফিক হলো যে 7 থেকে 8 মাস বয়সে আচ্ছা, ছাগি বাচ্চা নিয়ে খামার শুরু করা। এবং কোথা থেকে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারে? বাচ্চা সংগ্রহ করতে পারবেন বিশেষ করে চুয়াডাঙ্গা, মেহেরপুর, ঝিনাইদহ, মাগুরা, কুষ্টিয়া, যশোরের আংশিক এই সমস্ত অঞ্চলগুলোতে ব্ল্যাক বেঙ্গল আছে, আপনি এই সমস্ত জায়গাগুলোতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের দেশের 7টি বিভাগে 7টা ছাগল খামার রয়েছে, প্রত্যেকটা বিভাগের জন্য প্রত্যেকটা। আমি যেমন চুয়াডাঙ্গা ছাগল খামারের দায়িত্বে আছি, এই খামারের দায়িত্ব হলো যে খুলনা বিভাগের যারা খামার করে, বিশেষ করে পারিবারিকভাবে যারা 2টা 3টা 5টা করে ছাগল পালে, তাদেরকে আমরা এই খামার থেকে আমাদের উৎপাদনের এর উপর ভিত্তি করে আমরা মানুষকে সহায়তা দিয়ে থাকি। সেখানে সরকারি একটা নির্ধারিত রেট রয়েছে যা 1800 টাকার বিনিময়ে আমরা 5 থেকে 7 মাস বয়সে ছাগি বাচ্চা তাদেরকে দিয়ে থাকি। এইভাবেই অন্যান্য বিভাগও রয়েছে, সেখান থেকে নিতে পারবেন, কিন্তু ব্যাপক আকারে নয় যে আপনি মনে করছেন যে আপনি বাণিজ্যিক খামার করবেন, এখান থেকে 100 নেবেন, 50টা নেবেন, এই সামর্থ্য আমাদের নাই বা এই সুযোগও নাই। ম্যাক্সিমাম সফলকে আমরা দিতে চাই, যে কারণে সাধারণত 2টা 3টা ম্যাক্সিমাম 5টা এইভাবে আমরা জনগণের ভিতরে ছাগলগুলো দিই। আমরা যে এই শেডটাতে এখন আছি, এখানে আমি দেখতে পাচ্ছি বাচ্চা ছাগলের সংখ্যাটা অনেক বেশি, এরকম শেড আর কতগুলো আছে? আসলে এখানে টোটাল শেড 8টা আছে, 8টার ভিতরে আমাদের 3টা শেড আছে, যে 3টা শেডে আমরা যেটা সদ্য প্রসূত বাচ্চা এবং বাচ্চার মাকে রাখি আলাদা করে। কারণ আমি ইতিমধ্যে আপনাকে একটা কথা বলেছি যে জিনিসটা হলো যে ছাগলের বাচ্চা কিন্তু 2 মাস পর্যন্ত সম্পূর্ণ মায়ের দুধের উপর নির্ভরশীল। তখন মা সহ যদি আমরা না নিয়ে আসি তাহলে তারা ম্যালনিউট্রিশনে ভুগবে, এই জন্য আমরা এখানে নিয়ে আসি। আরেকটা জিনিস হচ্ছে আমরা এখানে 4 মাস পর্যন্ত মা এবং বাচ্চাকে আমরা রাখবো। 4 মাস পরে এই যে বাচ্চাগুলো দেখছেন এগুলোকে আমরা আলাদা করে দেবো, আলাদা করে দিয়ে তারা আলাদা ফিডিং দেবো। পরবর্তীতে যখন 5-6 মাস বয়স হবে তখন এগুলোকে আমরা আবার সরকার নীতিমালা অনুযায়ী এগুলোকে আমরা জনগণের ভিতরে বা খামারিদের ভিতরকে আমরা দিয়ে দেবো। তাহলে 4 মাস পরে কোন শেডে স্থানান্তর করা হয়? 4 মাস পরে আমরা 12 শেডে নেব। আমরা গেলে দেখতে পাবো যে যে শেডে আমাদের এই বাচ্চাগুলা যাচ্ছে এবং সেখানে বাকি সময়টুকু তারা থাকে। তাহলে চলেন আমরা এই শেডগুলো দেখি এবং আমাদের দর্শকদেরকেও দেখাবো। তাহলে এখানকার যে ছাগলের বাচ্চাগুলো দেখছি সবই কি 4 মাস বয়স নাকি আর বেশি আছে? সব 4 মাস না, বিভিন্ন বয়সের আছে। আমরা ইতিপূর্বে যে শেডটি দেখাইছিলাম যে মা সহ বাচ্চা, সেখানে আমি বলছিলাম যে 4 মাস পর্যন্ত আমরা মায়ের সাথে বাচ্চাটা রাখি। 4 মাস বয়স হয়ে গেলে আমরা মাঠ থেকে পৃথক করে নিয়ে আসি। সেই পৃথক করে নিয়ে এসে এখানে আমরা লালন পালন করে থাকি। এখানে থেকে 6 মাস বয়সের পর থেকে আমরা জনগণের ভিতরে এটা দিই, যারা সফলভোগী 2টা 3টা করে আমরা বলেছি যে সরকারের নীতিমালা আছে, নীতিমালার আলোকে আমরা একজন সফলভোগীকে এখান থেকে আমরা 2টা 3টা করে ছাগল দিয়ে থাকি এই 6 মাস। তাহলে এই শেডে আসার পরে এই বাচ্চাদের খাবার ব্যবস্থাপনা কি রকম? বিষয়টা হলো যে ঠিক যে 4 মাস বয়স পর্যন্ত সে মায়ের সাথে ছিল, সেখানে 2 মাস পর্যন্ত পুরাপুরি মায়ের উপর নির্ভরশীল ছিল। তো আরও 2 মাস সে মায়ের সাথে মায়ের দুধের পাশাপাশি সে অন্যান্য খাদ্য খেয়েছে। আমরা যে খাবারগুলো ছাগলকে দিয়েছি সেইগুলো সে মায়ের সাথে শিখেছে খাবার। এখন আমরা এখানে আলাদা করে নিয়ে আসছি, এখন সে পুরাপুরি নির্ভরশীল হয়ে গেছে। আমরা যে খাবারটা দিই তাকে সেই খাবারে এখানে দেওয়া হয় কাঁচা ঘাস, যেটা আমাদের নিজস্ব আছে, ওখানে কাঁচা ঘাস আমরা দিই। সেই সাথে কিছু দানাদার মিক্সচার, যেটা গমের ভুসি আছে, ডাল ভুসি আছে, ভুট্টা ভাঙা আছে, সয়াবিনের কুল আছে, এইভাবে বেশ কিছু খাদ্য উপকরণ আছে যেগুলো মিক্সচার করে আমরা এই ছাগলগুলোকে দিয়ে থাকি, এরা এখানে খাই। খামার ব্যবস্থাপনা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় একটা খামারির জন্য, সেক্ষেত্রে কোন কোন বিষয়গুলো মেনটেন করা উচিত? আসলে ছাগল পালন করতে গেলে অনেকগুলো ব্যবস্থাপনা এখানে রয়েছে।
যেমন আমরা বলছি এজ ভিত্তিক, অর্থাৎ আমি যে 4 মাস বয়স থেকে নিয়ে আসলাম, এটা একটা এজ। 2 নম্বর হচ্ছে যে ড্রাই ছাগল। ড্রাই বলতে যেগুলো পেটে বাচ্চা আছে কিন্তু দুধ দিচ্ছে না, মানে বাচ্চা নেই সাথে, পেটে বাচ্চা আছে। 2 নম্বর হচ্ছে মা এবং বাচ্চা একসাথে আছে, প্রত্যেকটাকে আলাদা আলাদা করে রাখতে হবে। তারপরে যে জিনিসগুলি আছে যেগুলো হচ্ছে যে এই যে আমরা শেডের ভিতরে আছি, এখানে শেডে আপনার দেখতে হবে যে ওভার ক্রাউডিং কিন্তু ছাগলের জন্য একটা বড় সমস্যা। আপনাকে যেটা চিন্তা করতে হবে যে কতটুকু জায়গায় আমরা কতগুলো ছাগল পালতে পারবো, এটা ইনশিওর করতে হবে। আমরা বলি যে বাড়ন্ত ছাগলের জন্য 7 থেকে 8 বর্গফুট জায়গা দরকার। আপনাকে সেই হিসাব করে নিয়ে যতটা ছাগল পালবেন সেই জায়গাটাকে দিতে হবে। তা নাহলে ওভার ক্রাউডিং কিন্তু ছাগলের জন্য একটা বিরাট প্রবলেম। রোগবালা হবে, আপনার কী বলে চর্মরোগ হবে, তারা গোতাগুতি করবে, খাবে না। কিছু ছাগল দেখবেন খুব ভালো স্বাস্থ্য, কিছু ছাগল দেখবেন একেবারে মনে হয় যেন কেমন। স্যার, আপনার সাথে কথা বলে আমরা অনেক কিছু জানতে পারছি এবং আমার মনে হয় যে একজন খামারি যারা নতুন খামার করতে চায় তাদের জন্য এটা একদম উপযুক্ত একটা গাইডলাইন। আপনার কাছ থেকে আরও অনেক কিছু শুনবো, তবে বিরতি দেখব। আমরা সিমেন্ট শীট নিবেদিত কৃষি ও কৃষি অনুষ্ঠান থেকে নিয়ে নিচ্ছি আরও একটি বিরতি, পাওয়ার্ড বাই এনআরবিসি ব্যাংক। আমাদের সাথেই থাকবেন। বিরতির পর সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমরা সিমেন্ট শীট নিবেদিত কৃষি ও কৃষি অনুষ্ঠানে, পাওয়ার্ড বাই এনআরবিসি ব্যাংক। দর্শক, আপনাদের জন্য এখন থাকছে কৃষি বাজার সেগমেন্ট। একজন খামারি শেড নির্মাণ করলো এবং পরিচর্যার মাধ্যমে একটা ছাগলকে বড় করে তুললো, এরপরে বাজারে কোথায় বিক্রি করবে বা বিক্রির ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো মাথায় রাখা উচিত? আপনি ঠিকই বলছেন, আসলে মার্কেটিং ব্যবস্থাপনা একটা বড় বিষয়। আমরা আমাদের যারা কৃষক তারা যেটা বলেন যে ছাগল উৎপাদন করুক, গরু উৎপাদন করুক বা ধান উৎপাদন করুক, সবটাই কেন যেন আমরা একটা মিডল ক্লাসের মানুষের কাছে অর্থাৎ ফরিয়ার কাছে আটকে পড়ে যাই। সেখানে গিয়ে দেখা যাচ্ছে তারা তাদের মতো করে দর দেয়, কিন্তু তার সে কাঙ্ক্ষিত মূল্যটা সে পায় না, যে কোনো কৃষক অনেক সময় ক্ষতিগ্রস্তের ভিতরে পড়ে যায়। আমরা বলতে চাই যে যদি একটা মার্কেটিং ব্যবস্থাপনার চ্যানেল থাকে, চ্যানেলটা বলতে আমরা বলতে চাচ্ছি যে আমাদের যদি একটা মিট প্রসেসিং সেন্টার থাকে, তাহলে দেখা যাচ্ছে আমার উৎপাদিত ছাগলটা আমি সেখানে নিয়ে আসলাম, সেখানে একটা নির্দিষ্ট রেট করা থাকবে, যে রেটে ছাগলগুলো দিবে একটা কৃষক কখনোই ঠকবে না। সে ছাগলটা নিয়ে আসবে, ওজন করবে, সেই মোতাবেক 850 টাকা রেট হলে কষে তারা একটা পেয়ে যাবে। এইরকম যদি ব্যবস্থাপনা তৈরি করা যায় তাহলে কৃষকরা তাদের উৎপাদিত ছাগলকে কাঙ্ক্ষিত মূল্যে তারা বিক্রি করতে পারবে। আপনার কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনছিলাম এবং আমার মনে হয় আমার সাথে যারা আমাদের দর্শক দেখছেন, বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা কিংবা খামার করার চিন্তা ভাবনা করছেন, আপনার এই কথাগুলো আসলে তাদের জন্য উদাহরণস্বরূপ হয়ে থাকবে যে আপনার এই কথা শুনে যারা খামার তৈরি করবে তারা আমার মনে হয় 100%ই সফল হবে। স্যার, আপনাকে অনেক ধন্যবাদ, সারাদিন আপনি সময় দিলেন। ধন্যবাদ আপনাদেরও যে আপনারা এখানে আসছেন, আমার সাথে অনেকক্ষণ আপনারা কাজ করছেন, ধৈর্য ধরেছেন। সেই সাথে আপনারা যারা এখানে আয়োজক তাদেরকেও ধন্যবাদ। কৃষি অর্থনীতির চাকাকে বেগবান করতে নিরলস কাজ করে যাচ্ছেন কৃষি বিজ্ঞানী, কৃষি, মৎস্য ও প্রাণী সম্পদ কর্মকর্তা এবং কৃষক খামারিরা। সেই ধারাবাহিকতায় সিরাজগঞ্জের আল আইমান অ্যাগ্রোভেট তাদের দীর্ঘদিনের প্রচেষ্টায় দুম্বা ও ভেড়ার সংমিশ্রণে নতুন এক জাত উদ্ভাবন করেছে প্রাণী সম্পদকে সমৃদ্ধ করতে। নাম দিয়েছেন দুছা। এই দুছা পালনে খামারিরা অল্প সময়ে বেশি লাভবান হতে পারবেন বলে ধারণা করা হচ্ছে। জি, আমরা যে F4 যে দুম্বাটা পেয়েছি সেটা আমাদের বাংলাদেশের আবহাওয়ার খুব উপযোগী এবং খুবই গ্রোথ সম্পূর্ণ। এটা অনেক বৃদ্ধি পায়, দ্রুত বৃদ্ধি পায়। এটা 100 কেজি পর্যন্ত হয়ে যায়, প্রায় আমাদের 1 বছর 1.5 বছরের মধ্যে 100 কেজি পর্যন্ত হয়ে যায়। মাংসর দিকে খুবই সুস্বাদু, যে স্বাদটা আমরা দুম্বাই পাচ্ছি সেই স্বাদটা আমরা F4-এ যা আমরা এই ক্রসের সাথে আমরা এটা পাচ্ছি। সরকারের পাশাপাশি বিভিন্ন ব্যক্তি এবং প্রতিষ্ঠান প্রান্তিক কৃষক ও খামারিদের জীবনমান উন্নয়নে কাজ করে যাচ্ছে। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন PKSF এর ব্যবস্থাপনা পরিচালক ও সাবেক সচিব ডক্টর নমিতা হালদার NDC গত 26 আগস্ট 2023 তারিখে কিশোরগঞ্জ জেলা ও উক্ত জেলা সংলগ্ন হাওর এলাকায় PKSF এর সহযোগী সংস্থা
পপি কর্তৃক বাস্তবায়নাধীন সাস্টেইনেবল এন্টারপ্রাইজ প্রকল্পের বিভিন্ন কর্মকাণ্ড সরজমিনে পরিদর্শন করেন। তিনি নিকলি উপজেলার চারিদিকে পানি বেষ্টিত ছাতিরচর গ্রামে এসিপি প্রকল্পের কমন সার্ভিস লোনের মাধ্যমে বাস্তবায়িত মহিষের মডেল বাসস্থান এবং খামারের উৎপাদিত বর্জ্য ব্যবস্থাপনার লক্ষ্যে নির্মিত বায়োগ্যাস প্ল্যান্ট সরজমিনে পরিদর্শন করেন। তিনি মডেল খামারের উদ্যোক্তা এবং স্থানীয় চেয়ারম্যানের মাধ্যমে জানতে পারেন ছাতিরচরে পপির মাধ্যমে সর্বপ্রথম বাস্তবায়িত এসব কর্মকাণ্ড আশেপাশের জনগণকে উৎসাহিত করছে। পরে তিনি অষ্টগ্রামে এসিপি প্রকল্পের মাধ্যমে বাস্তবায়িত পাক পাঞ্চাতন অষ্টগ্রাম পনিরের ব্র্যান্ড শপ সরজমিনে পরিদর্শন করেন। উন্নত প্রযুক্তি গ্রহণের মাধ্যমে স্বাস্থ্যসম্মত উপায়ে পনির উৎপাদন, সংরক্ষণ এবং 4 জন লোকের কর্মসংস্থান হওয়ায় সন্তুষ্টি প্রকাশ করেন। এ সময় পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন PKSF এর ব্যবস্থাপনা পরিচালক মহোদয় উদ্যোক্তার সাফল্য কামনা করেন। পাশাপাশি অন্যান্যরাও যেন এসব প্রযুক্তি গ্রহণ করে লাভবান হতে পারেন সেই আশাবাদ ব্যক্ত করেন। প্রকল্প পরিদর্শনে আরও উপস্থিত ছিলেন জনাব রেজানুর রহমান তরফদার, সহকারী ব্যবস্থাপক PKSF, জনাব মামুনুর রশিদ, ব্যবস্থাপক PKSF, মোসাম্মদ শাকিলা পারভিন, নির্বাহী অফিসার নিকলি উপজেলা, মোহাম্মদ মোর্শেদুল আলম, নির্বাহী পরিচালক পপি এবং মোহাম্মদ শামসুজ্জামান খান চৌধুরী, স্থানীয় চেয়ারম্যান। যারা একটি আদর্শ খামার গড়ে তুলতে চান তারা কিন্তু চাইলে খুব সহজে স্থানীয় প্রাণী সম্পদ কর্মকর্তার কাছ থেকে পরামর্শ নিয়ে খামার তৈরি করতে পারেন, তবে কিন্তু আপনি সফল হতে পারেন। আপনারা যারা সফল কৃষক বা খামারি আছেন, আপনাদের সফলতার গল্প RTV এর পর্দায় তুলে ধরতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে 01878184077। আমি ফারজানা আফরিন পূর্বা আজকের মতো বিদায় নিচ্ছি আনোয়ার সিমেন্ট নিবেদিত কৃষি ও কৃষ্টি অনুষ্ঠান থেকে, পাওয়ার্ড বাই NRBC ব্যাংক। দেখা হবে নতুন কোনো সফলতার গল্প নিয়ে সফল কোনো কৃষক বা খামারির আঙিনায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।